430 চ্যানেল 1 সাউন্ড ডিস্টার্ব, চ্যানেল 2 লেবেল লাইট জ্বলছে না। তো দেখুন বন্ধুরা, এটা কিভাবে সারানো হয় দেখতে থাকুন। আমি এখন ডটটিকে খুলে নেব। ডটের চাপাটা আমি খুলে নিয়েছি। আমি এখন এটাকে টেস্ট করব, চালিয়ে দেখে নেব কি ডিস্টার্ব। আমি চালিয়ে দেখে নেব কি প্রবলেম আছে। ডটে আমি সব কানেকশান করে দিয়েছি, পাওয়ার লাইন সব দিয়ে দিয়েছি। আমি এখন এমপ্লিফায়ারের লাইন দিয়ে দিয়েছি। এখন ডটের লাইনটি দিচ্ছি। ডটের লাইন দেখুন বন্ধুরা, আমি এখন 1 নম্বরে লাইন দিকে রেখেছি। 1 নম্বর চ্যানেল থেকে একটা আওয়াজ হচ্ছে, চচ্চড় চচ্চড় আওয়াজ হচ্ছে। আমি গানের লাইনটা দিচ্ছি, দেখুন। এই দেখুন গানের লাইনটা আমি দিচ্ছি। আমি গানের লাইনটা খুলে দিয়েছি। দেখুন একটা বিকট শব্দ হচ্ছে, চচ্চড় করে আওয়াজ হচ্ছে। তো দেখুন কীভাবে আমি এই ডট 430কে ঠিক করি। চ্যানেল 1 থেকে আওয়াজ বেরোচ্ছে, আমি খুলে দিয়েছি। দেখুন আওয়াজ বন্ধ হয়ে গেছে। আবার দেখুন, বন্ধুরা 1 নম্বর চ্যানেল থেকে চচ্চড় একটা আওয়াজ বেরাচ্ছে, আর গান বাজছে কিন্তু একটা আওয়াজ বেরাচ্ছে। আর 2 নম্বরে লেবেল লাইট জ্বলছে না, লেবেল লাইট খারাপ আছে। তো এই যে আইসি আছে, এই আইসিগুলো কোনো আইসি খারাপ আছে। তো আমি আইসিগুলো চেক করে নেব। ইনপুট লাইন দিলে 1 নম্বর চ্যানেলে ডিসপ্লে লাইট জ্বলছে, সাউন্ডও ঠিক বেরোচ্ছে। যখনই আমি এমপ্লিফায়ার থেকে আউটপুট লাইন দিচ্ছি, তখন একটা শব্দ বেরোচ্ছে। আমি গানের লাইনটা খুলে দিয়েছি, দেখুন। এমপ্লিফায়ার থেকে আউটপুট লাইন দিলেই শব্দ বেরোচ্ছে, এই দেখুন। আমি এখন বোর্ডটিকে খুলে নেব। খুলে নিয়ে এখানে আইসিগুলো চেক করব কোন আইসি খারাপ আছে। তো আমি বোর্ডটাকে আগে খুলে নিচ্ছি। পাওয়ারের লাইনও খুলে দিলাম। আমি বোর্ডটা খুলে নিয়েছি। আমি এখন চ্যানেল 1-এর আইসিগুলোকে চেক করে নেব কোন আইসিটি খারাপ আছে। বন্ধুরা, আমি এখানে এই দুটো আইসি খুলে নিয়েছি। 4560 আইসি, এই আইসি দুটো ডিস্টার্ব আছে। তো আমি এখানে বেস লাগিয়েছি। তো এই বেস লাগিয়েছি, এখানে আমি নতুন আইসি লাগিয়ে নেব। দিয়ে আমি ডটটি চেক করব। তো আমি এখন দুটো নতুন আইসি বের করে লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দুটো আইসি খারাপ ছিল, এই দুটো আমি খুলে নিয়েছি। এই দেখুন, আমি এখানে দুটো নতুন 4560 আইসি লাগিয়ে নেব। 4560 আইসি দুটো আমি বের করে নিয়েছি।
আইসি দুটো আমি লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি একটা, আরেকটা লাগিয়ে নিচ্ছি। দুটো আইসি আমি লাগিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এখন ডট 430 এটাকে আমি চেক করব। বন্ধুরা আমি ডটটিতে লাইন দিচ্ছি, দেখুন ডটটিতে লাইন দিয়ে দিয়েছি। এখন আমি এমপ্লিফায়ারটিতে লাইন দিচ্ছি, দিয়ে আমি চেক করে নেব। বন্ধুরা গান বাজছে আর কোনো চড়চড় আওয়াজ নেই। দেখছেন বন্ধুরা আর কোনো চড়চড় আওয়াজ নেই, ডটটি ঠিক হয়ে গেছে, কোনো আর ডিস্টার্ব নেই। তো আমি এই সাইডের লেভেল লাইট আউটপুট লাইটটা জ্বলছে না, আমি এই পাশটাকে চেক করে নেব। বন্ধ করে দিচ্ছি আমি এমপ্লিফায়ারটি বন্ধ করে দিয়েছি। চ্যানেল 1-এ ডিস্টার্ব সাউন্ড ছিল, চড়চড় করতো, ওটা ঠিক হয়ে গেছে। আমি আইসি দুটো খারাপ ছিল, আইসি দুটো চেঞ্জ করে দিয়েছি। 2 নম্বর চ্যানেলের লেভেল লাইটটা জ্বলছে না, তো আমি লেভেল লাইটটিকে চেক করব। প্রথমে আমি এই এলইডিগুলোকে টেস্ট করে নেব। বন্ধুরা লেভেল লাইটটি চেক করতে হলে আমাকে পুরো প্যানেলগুলো খুলে নিতে হবে, তো আমি এখন এই প্যানেলটাকে খুলে নেব। সব নাটগুলো খোলা হয়ে গেছে, আমি এখন প্যানেলটিকে খুলে বের করে নেব। প্যানেলটি আমি বের করে নিয়েছি। আমি এখন প্যানেলটি পরিষ্কার করে নিচ্ছি। আমি এই নিচের এলইডিটা আমি খুলে চেক করব। এই এলইডিটা আমি খুলে চেক করব নিচের এইটা। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এলইডিটা আমি মিটারে চেক করেছি, এলইডিটা খারাপ আছে, তো আমি একটা নতুন এলইডি লাগিয়ে নেব। আমি একটা নতুন এলইডি নিয়েছি, এই এলইডি আমি লাগিয়ে নেব।
এটি আমি লাগিয়ে দিয়েছি। আমি এখন 2 নম্বর চ্যানেলটা চেক করে নেব। আমি ডটটিতে লাইন দিচ্ছি, লাইট জ্বলছে। আমি এখন এমপ্লিফায়ারটিতে লাইন দেব। বন্ধুরা, একটা এলইডি জ্বলছে, আরগুলো জ্বলছে না, আরও এলইডি খারাপ আছে। তো আমি এগুলো সবগুলো চেক করে নিচ্ছি। এলইডিটাও খারাপ আছে। দুটো এলইডি আমি চেঞ্জ করেছি, আমি আরেকবার চেক করে নেব। আমি ডটে লাইনটা দিচ্ছি, সাউন্ডটাকে বাড়াবো। দেখুন বন্ধুরা, এবারে সব লাইটগুলো জ্বলছে, ঠিক আছে। দেখুন, এই দেখুন, সব লাইটগুলোই জ্বলছে। বন্ধ করে দিলাম, এই দেখুন সব লাইটগুলো জ্বলছে। লেবেল লাইট এপাশে ঠিক হয়ে গেছে। লেবেল লাইট ঠিক হয়ে গেছে। আমি বন্ধ করে দিচ্ছি। আমি এখন প্যানেলটিকে ফিটিংস করে নেব। করে নিচ্ছি ডটটিকে। বন্ধুরা, 1 নম্বর চ্যানেলে ডিস্টার্ব ছিল, সাউন্ডের সঙ্গে একটা চটচড় আওয়াজ করতো। তার জন্য আমি আইসিগুলো সব চেক করেছি, চেক করে দেখলাম এই দুটো আইসি খারাপ ছিল। তো এই দুটো আইসি আমি চেঞ্জ করে দিয়েছি, এই পাশে চ্যানেলটা ঠিক হয়ে গেছে। আর 2 নম্বর চ্যানেলে সাউন্ড ঠিক ছিল, কিন্তু লেবেল লাইট জ্বলছিল না। লেবেল লাইটের এলইডি দুটো খারাপ হয়ে গেছিলো, তাই এলইডি দুটো আমি চেঞ্জ করে দিয়েছি। লেবেল লাইটটাও ঠিক হয়ে গেছে। আমি এখন এটাকে ফিটিংস করে নিচ্ছি। ডটটি ঠিক হয়ে গেছে, আর কোনো ডিস্টার্ব নেই, খুব জোরে সাউন্ড হচ্ছে। দেখুন, লেবেল লাইটও ঠিক হয়ে গেছে। 2 নম্বরে লেবেল লাইট ডিস্টার্ব ছিল, 2 নম্বরে লেবেল লাইট ঠিক হয়েছে। 1 নম্বরে সাউন্ড প্রবলেম ছিল, সাউন্ড ঠিক হয়ে গেছে।